সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। আজকে আপনাদের নিয়ে এসেছি ALEK কারপোর্ট এই শোরুমে, আর এই শোরুমটি অবস্থিত উত্তরা দিয়াবাড়ি 12 নম্বর সেক্টর, ঠিক মেইন রোডের পাশেই। আর এই শোরুমটি সবথেকে পুরাতন দিয়াবাড়ির। এদিকে মিরপুর বিআরটিআই এবং এই রাস্তাটি চলে গেল সোজা উত্তরা হাউস বিল্ডিং। চলুন দর্শক কথা না বাড়িয়ে যে ভাইয়েরা ব্যাংক লোনের গাড়ি খুঁজছেন, টয়োটা হাইস সুপার জিএল 2015 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন। গাড়িটার ডকুমেন্ট আপডেট রয়েছে এবং গাড়িটা ব্যাংক লোন করা রয়েছে। যে ভাইয়েরা কমেন্ট বক্সে জানিয়েছিলেন যে ভাইয়া ব্যাংক লোন করা রয়েছে এমন গাড়ি দেখান, সে ভাইদের জন্য আজকের ভিডিওটি খুবই উপকারে আসবে। আর এই শোরুমে সবসময় হিউজ পরিমাণে হাইস গাড়ির কালেকশান হিউজ পরিমাণে থাকে। আর এই গাড়িটা সুপার জিএল ফুল সিলিং ফুল প্যাডের গাড়ি, 2015 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন। দেখেন এই হচ্ছে গাড়িটার বাম পাশের দরজার বর্ডারের অংশ। গাড়িটার সব গ্লাসগুলো রয়েছে অরিজিনাল এবং কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর সিট কভারগুলোও ফ্রেশ রয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এই হচ্ছে গাড়িটার সিলিং কন্ডিশন। দেখেন এই হচ্ছে গাড়িটার ডুয়েল এসি এবং খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, যেহেতু গাড়িটার বয়স মাত্র 1 বছর। আর এই গাড়িটার সব গ্লাসগুলা অরিজিনাল রয়েছে এবং চাকার কন্ডিশন, 4টা চাকাই নতুন কন্ডিশনে রয়েছে। দেখেন এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন। আর যে ভাইয়েরা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। আর এই হচ্ছে গাড়িটার পেছন থেকে নিচের অংশ। দেখেন কোথাও কোনো লিকেজ বা মোবিল ঘামা এ ধরনের কোনো কিছুই নাই। আর এই গাড়িটা অকটেন চালিত ইঞ্জিন এবং এখনও পর্যন্ত কোনো সিএনজি বা এলপিজি করা হয় নাই। আর এই হচ্ছে গাড়িটার পেছনের দরজা দিয়ে বর্ডারের অংশ। দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। যে ভাইয়েরা রিকন্ডিশন গাড়ি কিনবেন ভাবছেন, সে ভাইয়েরা এই গাড়িগুলো একটু হলেও দেখতে পারেন। আর এই হচ্ছে গাড়িটার পেছনের অংশ। আর এই হচ্ছে গাড়িটার ডান পাশের পেছনের চাকা। গাড়িটার সব গ্লাসগুলো রয়েছে অরিজিনাল এবং গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর এই হচ্ছে গাড়িটার ডান পাশের দরজার বর্ডারের অংশ। দেখেন ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আমি দর্শকদের উদ্দেশ্যে সবসময় সব ভিডিওতে বলে থাকি যে আপনারা না দেখে, না চালিয়ে, না বুঝে কোনো গাড়ি কিনবেন না। আপনারা দেখে শুনে বুঝে তারপর গাড়িগুলো কিনবেন। আর এই হচ্ছে গাড়িটার স্টিয়ারিং হুইলের অংশ। আর এই গাড়িটা সফট টাচ এসির কন্ট্রোল প্যানেল ব্যবহার করা হয়েছে এবং এই হচ্ছে গাড়িটার সামনে থেকে পেছনের কন্ডিশন। দেখেন গাড়িটার অল অপশন অটো। আর এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন, 2000 সিসির ভিভিটিআই ইঞ্জিন এবং ইঞ্জিন কালারটাও ফ্রেশ রয়েছে, ব্যাটারি কন্ডিশনও ভালো রয়েছে। দেখেন আর এই গাড়িটা হচ্ছে চাবি স্টার্ট। নর্মালি 2015 মডেলের শেপে চাবি প্লাস কি। দেখেন আমরা গাড়িটা স্টার্ট করলাম। আর 15 মডেলে পুশ স্টার্টও আসে, চাবি স্টার্টও আসে। আর এই গাড়িটাতে চাবি স্টার্ট আসছে। দেখেন স্মুথ সাউন্ড, এসি রানিং রয়েছে এবং এসির পারফরমেন্সও খুবই ভালো। গাড়িটার বয়স মাত্র 1 বছর এবং ডকুমেন্ট আপডেট রয়েছে, ব্যাংক লোন করা রয়েছে গাড়িটাতে। যে ভাইয়েরা এ ধরনের ব্যাংক লোন করা গাড়ি খুঁজছেন, সে ভাইয়েরা এই গাড়িটা দেখতে পারেন। আর এই গাড়িটার মাইলেজ মাত্র 77,000 কিলোমিটার মিটারে দেওয়া আছে। দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর এই গাড়িটা রয়েছে ALEK কারপোর্ট, উত্তরা দিয়াবাড়ির সবথেকে পুরাতন এবং ওল্ডেস্ট শোরুম উত্তরা দিয়াবাড়ির। আর এই শোরুমটা
হিউজ পরিমাণে হাইস গাড়ির কালেকশন সব সময় থাকে। আর এই হচ্ছে গাড়িটার বনেট কভারের নিচের অংশ, দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সব কিছুই ফ্রেশ রয়েছে। আর এই গাড়িটাতে টোটাল কিস্তি 36টা, পেইড হয়েছে 19টা এবং ডিউ রয়েছে 17টা। প্রতি মাসে 47,700 টাকা করে কিস্তি দিতে হবে এবং এই গাড়িটা কিনতে হলে আপনাকে ডাউন পেমেন্ট দিতে হবে 23,50,000 টাকা। এরপরে একটা গাড়ি রয়েছে মানবতার সেবায় ব্যবহৃত গাড়ি, অ্যাম্বুলেন্স। আর তারপরেই যে গাড়িটা রয়েছে টয়োটা হাইস GL 2016 মডেল, 2022 রেজিস্ট্রেশন। গাড়িটার বয়স মাত্র 3 মাস। দেখেন গাড়িটার ওয়াইন্ড স্ক্রিন এবং ফ্রেশ কন্ডিশনে রয়েছে, জাপানিজ লেখাগুলো এখন পর্যন্ত রয়েছে। আর এই হচ্ছে গাড়িটার বাম পাশের দরজা দিয়ে ভেতরের অংশ। গাড়িটাতে সিট কভারগুলো নতুন রয়েছে। এই হচ্ছে গাড়িটার ডুয়েল এসি। আর গাড়িটা 5 ডোরের, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর যে ভাইরা 2016 মডেলের গাড়ি, রিকন্ডিশন গাড়ি ব্যাংক লোনের মাধ্যমে কিনবেন, সে ভাইরা এই গাড়িটা দেখতে পারেন। আর 2016 মডেলের গাড়ি এবং 22 রেজিস্ট্রেশন, ব্যাংক লোন করা রয়েছে। অনেক ভাইয়া আছেন যে রিকন্ডিশন গাড়ি ব্যাংক লোন করে তারপর কিনবেন, সে ভাইয়াদের জন্য আজকের এই ভিডিওটি খুবই কাজে লাগবে। এবং এই গাড়িটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং গাড়িটাতে 130 লিটারের সিএনজি সিলিন্ডার বসানো রয়েছে। যে গাড়িগুলো লিমিটেড ইউজের গাড়ি, এই গাড়িগুলো আসলে তেমন দেখানোর কিছুই নাই, যদি কিনা গাড়িটা অ্যাক্সিডেন্ট না করে। অ্যাক্সিডেন্ট করলে গাড়িগুলো একটু প্রবলেম থাকে, কিন্তু এই ধরনের গাড়িগুলো আসলে খুবই লিমিটেড ইউজ এবং খুবই যত্ন সহকারে ব্যবহার হয়। 2-4-5 মাসে আসলে গাড়ির কোনো তেমন কোনো প্রবলেমই হয় না। আর এই হচ্ছে গাড়িটার ডান পাশের দরজা দিয়ে ভেতরের অংশ, স্টিয়ারিং হুইলের অংশ। দেখেন গাড়িটাতে অল অপশন অটো এবং এসির কন্ট্রোল প্যানেল, রেগুলেটর সিস্টেম। আর এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন, ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন এবং কালারও ফ্রেশ রয়েছে। আমরা গাড়িটা স্টার্ট করে আপনাদেরকে দেখাবো। দেখেন এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন এবং আমরা গাড়িটা স্টার্ট করে দেখালাম এবং এসির পারফরমেন্সও ভালো রয়েছে। দেখেন জাপানিজ ডিভিডি প্লেয়ার লাগানো রয়েছে, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যে ভাইয়েরা এই ধরনের 16 মডেলের গাড়ি 22 রেজিস্ট্রেশন খুঁজছেন, সে ভাইয়েরা এই গাড়িটা দেখতে পারেন। আর এই গাড়িটা ডাউন পেমেন্ট দিতে হবে 16,40,000 টাকা এবং 60টা কিস্তি করা রয়েছে। 3টা কিস্তি পেমেন্ট করা হয়েছে এবং 57টা কিস্তি বাকি আছে। এরপরেই যে গাড়িটা রয়েছে টয়োটা হাইস GL DX 2008 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, ডকুমেন্ট আপডেট রয়েছে। আর এই গাড়িটা রয়েছে ALEK কার্পোর্ট এই শোরুমে, উত্তরা দিয়াবাড়ির সবথেকে পুরাতন শোরুম। আর এই হচ্ছে গাড়িটার সামনে থেকে নিচের কন্ডিশন। দেখেন গাড়িটার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোথাও কোনো স্ক্র্যাচ বা ভাঙাচোরা নাই, ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর এই গাড়িটা দেখতে আসতে হলে আপনাদের আসতে হবে উত্তরা দিয়াবাড়িতে। আর এই শোরুমটা সবথেকে পুরাতন শোরুম উত্তরা দিয়াবাড়ির এবং এই শোরুমে সবসময় হাইস গাড়ির হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। আর এইটা বক্স এসি লাগানো হয়েছে। আর এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন, দেখেন সিট কভারগুলো ফ্রেশ রয়েছে এবং গাড়িটা 5 ডোরের একটা গাড়ি। আর এই হচ্ছে গাড়িটার বাম পাশের পেছনের চাকা। দেখেন গাড়িটা ঢাকা মেট্রো চ 15 সিরিয়ালের গাড়ি। গাড়িটার পেছনের কন্ডিশন হবে এমন। আর যে ভাইয়েরা এরকম কম বাজেটের ভিতরে 5 ডোরের গাড়ি খুঁজছেন, সে ভাইয়েরা এই গাড়িটা দেখতে পারেন। আর এই হচ্ছে গাড়িটার পিছনের দরজা দিয়ে ভেতরের অংশ, বর্ডারের অংশ। আর গাড়িটাতে 170 লিটারের 2টি সিএনজি সিলিন্ডার বসানো রয়েছে। আর এই হচ্ছে গাড়িটার পেছন দিয়ে নিচের অংশ। দেখেন সুপ্রিয় দর্শক, গাড়িগুলো দেখার জন্য অবশ্যই আসতে হবে উত্তরা দিয়াবাড়িতে এবং গাড়িগুলো দেখে শুনে বুঝে তারপরে কেনার চেষ্টা করবেন। এজন্য আমি সবসময় সব ভিডিওতে দর্শকদের উদ্দেশ্যে সবসময় রিকোয়েস্ট করে থাকি। আর এই হচ্ছে গাড়িটার স্টিয়ারিং হুইলের অংশ। দেখেন গাড়িটার গিয়ার প্যাডেল প্লাস ডোর গ্লাস আপ ডাউন করার জন্য অল অপশন অটো পেয়ে যাবেন। আর এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন।
2000 সিসির ভিভিটিআই ইঞ্জিন। দেখেন আমরা গাড়িটা স্টার্ট করে আপনাদেরকে দেখাবো। দেখেন গাড়িটা আমরা স্টার্ট করলাম, মোটামুটি সাউন্ড কন্ডিশনই ফ্রেশ আছে, সাউন্ড শুনলে হয়তো আপনারা বুঝতে পারবেন। আর এই হচ্ছে গাড়িটার এসি রানিং রয়েছে, আর ডিভিডি প্লেয়ার ব্যাক ক্যামেরা তো রয়েছে এই গাড়িটাতে। এই হচ্ছে গাড়িটার মিটার বোর্ড, দেখেন এই হচ্ছে গাড়িটার ব্যাক ক্যামেরা। যে ভাইয়েরা এরকম 5 ডোরের গাড়ি ডিএক্স গাড়ি খুঁজছেন সে ভাইয়েরা এই গাড়িটা দেখতে পারেন। আর এই গাড়িটা দেখতে আসতে হলে অবশ্যই আপনাদের উত্তরা দিয়াবাড়ি 12 নম্বর সেক্টর ALEK কার কোড এই শোরুমে আপনাদের আসতে হবে। আর বিস্তারিত তথ্যের জন্য আপনারা স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই অবস্থায় এই গাড়িটার আস্কিং প্রাইস 17 লক্ষ টাকা। আপনারা এখানে বার্গেটিং করতে পারবেন, দামাদামি করতে পারবেন। আর এরপরেই যে গাড়িটা আপনাদের দেখাবো সবথেকে রাস্তা কাঁপানো গাড়ি, হাইস গাড়ির ভিতরে এই গাড়িটা একসময় বাংলাদেশ সহ সারা পৃথিবীতে খুবই ভালো সার্ভিস দিয়েছে এবং এই গাড়িটার আউটপুটটাও খুবই ভালো। 2004-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা একটি সুপার জিএল গাড়ি, ফুল সিলিং ফুল প্যাডের গাড়ি, ওল্ড শেপ। আর যে ভাইয়েরা এলাকা বা মফস্বল শহরে অনেক গ্রামের জন্য গাড়ি খুঁজছেন যে রেন্টে কারে ইউজ করবেন, সে ভাইদের জন্য এই গাড়িটা খুবই উপকারে আসবে। এবং গাড়িটা ফুল সিলিং ফুল প্যাড অরিজিনাল ডুয়েল এসির গাড়ি। দেখেন 2004-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন। আর এই গাড়িটার বডিতে কোনো স্ক্র্যাচ নাই, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর এই গাড়িটা ঢাকা মেট্রো 13 সিরিয়ালের একটা গাড়ি। এই গাড়িটার যিনি ওনার ছিলেন তিনি সিএনজি সিলিন্ডারটা খুলে রেখেছেন বিক্রি করার আগে। আর এই হচ্ছে গাড়িটার পেছনের দরজা দিয়ে ভেতরের অংশ। গাড়িটাতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়িটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং গাড়িটা লো বাজেটে আপনারা কিনতে পারবেন। আর এই গাড়িটা রয়েছে উত্তরা দিয়াবাড়িতে। আপনারা স্ক্রিনের দেওয়া নাম্বারে বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন। আর এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন। দেখেন গাড়িটার অল অপশন অটো পেয়ে যাবেন এবং ডিভিডি প্লেয়ার ব্যাক ক্যামেরা তো রয়েছেই। আর এই গাড়িটার প্রাইস মাত্র 6,90,000 টাকা আস্কিং প্রাইস। এখান থেকে আপনারা বার্গেটিং করতে পারবেন, দামাদামি করতে পারবেন। আর এই গাড়িটা দেখতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে ALEK কারপোর্ট এই শোরুমে। আর এই শোরুমে হিউজ পরিমাণে প্রাইভেট ইউজের গাড়ি, ব্যক্তি মালিকানাধীন গাড়ির পাওয়া যায়। এবং যারা স্পোর্টস কার খুঁজছেন, যে ভাইয়েরা স্পোর্টস কারের জন্য ভিডিওতে কমেন্ট বক্সে জানিয়েছিলেন যে ভাইয়া স্পোর্টস কারের একটা শোরুম দেখান, সে ভাইয়াদের জন্য আজকের এই ভিডিওটি খুবই উপকারে আসবে। কারণ এই শোরুমে সবসময় স্পোর্টস কার হিউজ পরিমাণে থাকে। দেখেন আজকে 4টি স্পোর্টস কার রয়েছে। এর ভিতরে প্রথমে যে গাড়িটা দেখতে পাচ্ছেন হোন্ডা CRZ, এরপরেই রয়েছে টয়োটা সেলিকা স্পোর্টস কার টার্বো ইঞ্জিন, 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন। গাড়িটার ডকুমেন্ট আপডেট রয়েছে এবং গাড়িটা অকটেন চালিত ইঞ্জিন। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন এবং সামনের দরজা দিয়ে ভেতরের অংশ। যে ভাইরা এই সেলিকা গাড়ি খুঁজছেন, নর্মালি এই গাড়িটা সব শোরুমে পাওয়া যায় না, খুবই রেয়ার গাড়ি, খুবই ডিমান্ডফুল একটা গাড়ি। এবং এই গাড়িটা যারা ইয়ং জেনারেশন যে ভাইয়েরা চান সে ভাইয়েরা এই শোরুমে যোগাযোগ করতে পারেন। আর এই গাড়িটার হচ্ছে 4টা সিট, 2টা দরজা, 2 ডোর। দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন। আর এই গাড়িটার অল অপশন অটো পেয়ে যাবেন, পিছনের 2টা বেবি সিট। আর রিংগুলোও খুবই চমৎকার এবং খুবই আকর্ষণীয় একটা লুক দেওয়া হয়েছে গাড়িটাতে। আর ঢাকা মেট্রো 25 সিরিয়ালের একটা গাড়ি। যে ভাইয়েরা এই ধরনের গাড়ি খুঁজছেন অবশ্যই এই শোরুমে আসবেন এবং দেখবেন এই শোরুমের কালেকশানগুলো খুবই আনকমন কালেকশান। আর এই গাড়িগুলো সম্পর্কে আরও বিস্তারিত তথ্যের জন্য আপনারা স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন সামনের কন্ডিশন হবে এমন। গাড়িটাতে 2 ডোর এবং 4টা সিট রয়েছে, বেবি সিট রয়েছে, পিছনে স্পয়লার লাগানো রয়েছে। একটা কেমন জানি গর্জিয়াস ভাব রয়েছে সেলিকা গাড়িতে।
খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর এই গাড়িটার আস্কিং প্রাইস 22,80,000 টাকা। এটা ফিক্সড না, আপনারা এখানে বার্গেনিং করতে পারবেন। আর এখন যে গাড়িটা দেখাবো রেড কালারের গাড়ি, হোন্ডা CRZ, খুবই ডিমান্ডফুল একটা গাড়ি এবং এই গাড়িটা হাইব্রিড গাড়ি এবং তেল নিয়ে কোনো বা জ্বালানি নিয়ে কোনো টেনশন করা লাগবে না। খুবই ছোট একটা গাড়ি এবং এই গাড়িটাতে 2টি দরজা রয়েছে এবং অল অপশন। এই গাড়িটাতে গিয়ার ম্যানুয়াল এবং আদার্স অপশনগুলো অটো। ফ্রেশ কন্ডিশনে রয়েছে দেখেন। আর এই গাড়িটাতে 4টা সিট রয়েছে, পিছনের 2টা বেবি সিট, এই যে দেখেন ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর এই গাড়িটা রয়েছে উত্তরা দিয়াবাড়িতে ALEK কার্পোর্ট এই শোরুমে। আনকমন কালার, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর এই গাড়িটার আস্কিং প্রাইস 18,80,000 টাকা। আপনারা এখানে দামাদামি করতে পারবেন। এ পাশে আরও অনেক স্পোর্টস কার রয়েছে দেখেন, হোন্ডা, টয়োটা CHR প্লাস আরও অনেক গাড়ি আপনারা এখানে পেয়ে যাবেন। হিউজ পরিমাণে কালেকশন, এলিয়ন, প্রিমিও, ফ্যামিলি ইউজড কার। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে অন্য কোনো হাইস গাড়ির ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সাবধানে থাকবেন। সবাইকে ধন্যবাদ।